ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। কী কারণে বাজিগার পাখিগুলা এরকম করছে অবশ্যই আপনিও শুনলে অবাক হয়ে যাবেন। এই তো মাত্র 4-5 দিন হলো ডিম দিয়েছে বাজিগার পাখিটা, কিন্তু ফিমেলটা বসে আছে, কিন্তু নর পাখিটা সে আবার ব্রিডিং করা চাচ্ছে, সে ব্রিডিং করতে চাচ্ছে, কিন্তু এখন এই কারণে এই ফিমেলটাকে সে খুব মারধর করছে। মারধর করার কারণে এখন এটাকে আমি আলাদা করে দেব, যাতে এরকমটা না করতে পারে। অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।